আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেইখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমি নতুন একটি জায়গায় যাচ্ছি। তো জায়গাটা কোথায় এবং জায়গাটা কেমন দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে আমি ইন্ট্রোটা দিয়ে নিতে চাই। আমি হচ্ছে আরএস এবং আপনারা দেখতেছেন আরএস সেফ রাইডার। ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল অ্যান্ড ওয়েলকাম টু মাই অ্যানাদার ব্লগিং ভিডিও। তো আজকের ভিডিওটি অবশ্যই আপনাদের খুবই ভালো লাগবে। তো আমি কোন জায়গায় যাচ্ছি এবং জায়গাটা কোথায় ওইগুলা জানতে হলে আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমার সাথেই থাকবেন এবং চাইলে আপনারা আপনাদের ফ্যামিলি নিয়ে আসতে পারেন এবং আপনারা আপনাদের বন্ধুবান্ধব নিয়ে আসতে পারেন এবং আপনারা নিজেরাও আসতে পারেন। আর আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনারা আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমরা উৎসাহিত হই এবং ভিডিও বানাতে আমরা আগ্রহী হই। তো আপনারা কমেন্ট করবেন এবং আশা করি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আজকে যাওয়া যাক এবং ওই জায়গার কোন জায়গাটায় আমি যাচ্ছি, ওই জায়গাটা কেমন ওইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। অবশ্যই আপনাদের ভালো লাগবে আজকে। আর যারা বাসায় অবসর আছেন তারা চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে পারেন। অনেকেই আছে অনেক দিন যাবৎ ফ্যামিলি নিয়ে কোথাও ঘুরতে যান না, তো আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন। তো চলুন যাওয়া যাক। তো ভিউয়ার্স, আমরা প্রায় চলে আসছি। আর একটু গেলেই আমরা সেই কাঙ্ক্ষিত জায়গায় আমরা পৌঁছে যাব এবং আপনাদেরকে ভিতরে গিয়ে দেখানোর চেষ্টা করব জায়গাটা আসলে কেমন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি। তো এখন গিয়ে গাড়িটা পার্কিং করব। আরও গাড়ি রাখার জায়গা আছে, অনেক স্পেস আছে, তো গাড়িটা রাখবো। তো এখন আপনাদেরকে নিয়ে ভিতরে যাব। ভিতরে গিয়ে আপনাদেরকে ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন ঢোকার সাথে সাথে ছোট ছোট গাছ এবং বড় গাছ মিলে এবং প্রকৃতির মধ্যে একটা আপনার প্লেস তৈরি করা হয়েছে এবং আপনার বসার জায়গা তৈরি করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার কাছে এটা এত সুন্দর লাগে যা বলার বাহিরে। যে দেখা যাচ্ছে গ্রামের মধ্যে প্রাকৃতিকের ভিতরে আপনার এরকম একটা রেস্টুরেন্ট তৈরি করা। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের নামটি হলো মাটির বাসন। তো এইটা কোন জায়গায় অবস্থিত সেটা আপনাদেরকে বলে দেই। এটা হলো নরসিংদী জেলার মনুরদি থানায় অবস্থিত। তো মনুরদি সদরের কিছু আগেই আপনার মেইন রোডের সাথেই এটা অবস্থিত। তো আমাকে দেখতে পাচ্ছেন আমি একদম ফিটফাট হয়ে চলে আসছি এবং আপনারা দেখতে পাচ্ছেন এইখানে অনেক সুন্দর করে বসার জায়গা করা আছে। তো আপনাদেরকে আমি ভালো করে দেখানোর চেষ্টা করি। এখন আমি একটু দোলনায় দোল খাবো। তো দেখতে পাচ্ছেন এইখানে এসে আপনারা দোলনায় দোল খেতে পারেন এবং পিক ভিডিও শ্যুট সবই করতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের এইখানে এসে ভালো লাগবে এবং এইটা আসলে পুরাটাই প্রাকৃতিকে ঘেরা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনাদেরকে আমি আরও ভালো করে দেখানোর চেষ্টা করি। তো চলুন আপনাদেরকে আমি আরেকটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ আর কত মনোরম একটি প্রাকৃতিক পরিবেশে এই রেস্টুরেন্টটা তৈরি করা হয়েছে। তো এই রেস্টুরেন্টের নাম যেমন মাটির বাসন, তেমন তাদের খাবার দাবারও খুবই ভালো। ভিউয়ার্স, আমরা অনেক আগেই চলে আসছি, এখন 1টা বাজে। তো এখন মানুষ তেমন নেই। তো যত দিন গড়াবে বা বিকাল যত হয়ে আসবে ততই মানুষের সমাগম দেখা যাবে। তো এখন আমরা এই জায়গায় বসবো, এই জায়গায় বসে খাওয়া দাওয়া করবো এবং আপনারা দেখতে থাকুন আমরা কি অর্ডার করি এবং আপনাদেরকে আমি আরও ভালো করে দেখাই এবং ভিতরেও বসার জায়গা আছে, ওইটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি। ভিতরে ইন্টেরিয়রটা কেমন, ভিতরে যারা পার্সোনালভাবে বসে খাওয়া দাওয়া করতে চান তাদের জন্য ব্যবস্থা করা আছে। তো ওইটাও আপনাদেরকে আমি দেখাবো। তো আপনাদেরকে আমি ভিতরে নিয়ে একটু ভিতরের ইন্টেরিয়রটা দেখানোর চেষ্টা করি। আশা করি আপনাদের এখানে আসলে ভালো লাগবে এবং এখানে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন। তো মেনুটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, মেনুতে কী কী আইটেম আপনারা পেয়ে যাবেন।
আপনারা এখানে আসতে পারেন এবং এসে খাবারগুলো ট্রাই করে দেখতে পারেন। তো আমরা কী খাবার অর্ডার করলাম ওইটা দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিউয়ার্স, মেনুতে আপনারা ফ্রাইড রাইস, চিকেন বারবিকিউ চিকেন, বার্গার, স্যুপ, চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি এবং আদার্স অনেক কিছু, কোল্ড ড্রিঙ্কস, হট ড্রিঙ্কস সব কিছু পেয়ে যাবেন আপনারা এখানে। তো ফুচকাও পেয়ে যাবেন, চটপটিও পেয়ে যাবেন। আপনারা আসলে অনেক কিছু এখানে পেয়ে যাবেন। মেনুতে সকল কিছু দেওয়া আছে এবং রিজনেবল প্রাইসে দেওয়া আছে। তো চাইলে আপনারা এখানে এসে ট্রাই করতে পারেন। এবং আমি কি অর্ডার করলাম ওইটা দেখতে থাকুন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অর্ডার চলে আসতেছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি প্লেটের মধ্যে, মাটির প্লেটের মধ্যে, যেমন রেস্টুরেন্টের নামটা মাটির বাসন, তেমন তারা মাটির প্লেটের মধ্যে আপনার খাবার সার্ভ করে থাকে। তো দেখতে পাচ্ছেন আমি ফ্রাইড রাইস নিয়েছি উইথ বারবিকিউ চিকেন। তো খাবারটা টেস্ট করব এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং 2টা কোকাকোলা দেওয়া হয়েছে, ফ্রাইড রাইসের সাথে ছিল এবং ভাইয়ের হাসিটাও খুব সুন্দর ছিল। তো এখন ট্রাই করি দেখি কেমন। ওয়াও, আসলে কি বলবো, এইখানের ফ্রাইড রাইসটা আমার কাছে এত ভালো লাগে যে বলার বাইরে। আমি প্রায়ই এখানে আসি, এসে ফ্রাইড রাইসটা ট্রাই করি এবং আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই এই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এবং আজকের মতো এইখানেই ব্লগটি শেষ করতেছি। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে অন্য একটি ব্লগে।